Careful. কি হবে যদি পৃথিবী থেকে সম্পূর্ণ জঙ্গল নষ্ট হয়ে যায় অথবা এই সব জঙ্গলে থাকা সকল জীবজন্তু যদি পুড়ে ছাই হয়ে যায় তাহলেই বা কি হবে? প্রকৃতির এই সব প্রয়োজনীয় জিনিস ছাড়া পৃথিবীতে মানুষ কি তার অস্তিত্বকে বজায় রাখতে পারবে? এমনটা ভাবলেই যেন আমাদের শরীরের লোম খাড়া হয়ে ওঠে। কিন্তু অস্ট্রেলিয়া আজ এমনই ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে দিন কাটাচ্ছে। এখানকার জঙ্গল এবং জঙ্গলে থাকা হাজারো প্রজাতির কথা না বলা অসহায় প্রাণীগুলো আগুনে পুড়ে ছাই হয়েছে। এই আগুন এতটাই ভীষণ আর ভয়ঙ্করভাবে জ্বলেছে যে এখান থেকে বের হওয়া ধোঁয়া না কেবল জঙ্গল বরং পুরো অস্ট্রেলিয়াতে ছড়িয়ে পড়েছে। আগুন প্রতিনিয়ত নূতন অংশে ছড়িয়ে পড়ে আর সব কিছু পুড়িয়ে ছাই করে দেওয়ার পর আবার নূতন এলাকাকে নিজের কবজায় নিয়ে আসে। অস্ট্রেলিয়া গত 4 মাস ধরে এমনভাবেই জ্বলেছে। এই আগুন সম্পূর্ণ অস্ট্রেলিয়ার প্রায় 150টি আলাদা আলাদা জায়গার জঙ্গলকে জ্বালাতে জ্বালাতে শহরের দিকে ছুটে এসেছে, যার কারণে সম্পূর্ণ অস্ট্রেলিয়া আজ ভয়ের মধ্য দিয়ে দিন কাটাচ্ছে। অস্ট্রেলিয়াতে আগুন জ্বলতে শুরু করে 2019 সালের সেপ্টেম্বর মাসে, কিন্তু যখন নিউ সাউথ ওয়েলসের জঙ্গলে আগুনের খবর সামনে আসে ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আগুনের তীব্রতা ততক্ষণে শহর এবং গ্রাম পর্যন্ত পৌঁছে গেছে। কিন্তু তারপরে তো আগুন এতটাই ছড়িয়ে পড়ে যে এই আগুন পুরো অস্ট্রেলিয়ার জন্য ভয়ঙ্কর বিপদ হয়ে দেখা দিয়েছে। ইউনিভার্সিটি অফ সিডনির ইকোলজিস্টদের একটি রিপোর্ট অনুসারে অস্ট্রেলিয়ার জঙ্গলে লাগা আগুন প্রায় 50 কোটি বন্য প্রাণীকে পুড়িয়ে ছাই করেছে। প্রায় 3000টি ঘর পুড়ে গেছে আর প্রভাবিত অঞ্চল থেকে প্রায় 67,000 মানুষকে সুরক্ষিত অঞ্চলে নিয়ে আসা হয়। বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুসারে এই আগুনের কারণে প্রায় 24 জন মানুষের মৃত্যু হয়েছে। লক্ষ হেক্টর জায়গাতে লাগা আগুন, বড় সংখ্যক বন্য প্রাণীর মৃত্যু হয়তো সম্পূর্ণ পৃথিবীকে একটা ভয়ের ইঙ্গিত দিয়ে গেল। আগুনের কারণে কয়েক কোটি কথা না বলা অবুঝ প্রাণী মরে মৃতের স্তূপ তৈরি করেছে, আর যেসব প্রাণীগুলো কোনো প্রকারে বেঁচে গেছে তাদের চোখে একটা ভয়ের আশঙ্কা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। জঙ্গলকে নিজের ঘর মনে করা এইসব প্রাণীগুলো আগুনের থেকে বাঁচার জন্য শহরের দিকে ছুটে এসেছে। আর এমন অবস্থাতে অস্ট্রেলিয়ার স্থানীয় বাসিন্দারা আর বিভিন্ন সংস্থা এইসব অবলা প্রাণীগুলোকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে। নিউ সাউথ ওয়েলসের উত্তর অংশে সবথেকে বেশি কোয়ালা ভালু বসবাস করে, কিন্তু জঙ্গলে লাগা আগুনের কারণে তাদের প্রজাতিতে একটা বড় সংখ্যক বিলুপ্তির আশঙ্কা দেখা দিয়েছে। গরম হাওয়া আর বিষাক্ত ধোঁয়ার কারণে অস্ট্রেলিয়ার বিভিন্ন এলাকা সম্পূর্ণ খালি হয়ে গিয়েছে। অবস্থা এতটাই খারাপ যে অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা পৃথিবীর সবথেকে দূষিত শহরে পরিণত হয়েছে। তাছাড়া অস্ট্রেলিয়ার বিভিন্ন শহরে আপাতকালীন অবস্থা ঘোষণা করা হয়েছে। এখন অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স 488 AQI, যেটা পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর এয়ার কোয়ালিটি মনে করা হচ্ছে। একদিকে যেমন এই দূষণ সম্পূর্ণ অস্ট্রেলিয়ার একটা বড় চিন্তা হয়ে দেখা দিয়েছে, অন্যদিকে জঙ্গলে বেঁচে থাকা প্রাণীগুলোর সুরক্ষা। অস্ট্রেলিয়াতে বছরে প্রায় 62,000 বার আগুন লাগার ঘটনা সামনে আসে, যার মধ্যে 13% আগুন জেনে বুঝেই লাগানো হয়। মানে বছরে প্রায় কয়েক হাজার বার আগুনের ঘটনা জেনে বুঝে লাগানো হয়। তবে অস্ট্রেলিয়ার প্রশাসন এই আগুনের কারণে 183 জন মানুষের উপর মামলা দায়ের করেছে, 24 জন মানুষকে গ্রেপ্তার করেছে। কিন্তু কথা এখানেই শেষ নয় যে জঙ্গলে আগুন লাগা, আগুন নেভানো এবং দোষীদের সাজা দেওয়া, ওইসব লক্ষ কোটি অবলা অবুঝ প্রাণীগুলোর কি হবে যারা ভয়াবহ আগুনের কারণে অসহায়ভাবে পুড়ে মরেছে? ওইসব বনস্পতির কি হবে যাদেরকে আমরা আর কখনোই পাবো না, যারা আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে? অথবা ওইসব প্রাকৃতিক সম্পদের কি হবে যেটা পৃথিবীর সবথেকে দামি জিনিসগুলোর থেকেও অমূল্য, যাদেরকে আমরা এই আগুনের কারণেই হারিয়েছি? যদি এইসব এমনভাবেই চলতে থাকে তাহলে হয়তো খুব শীঘ্রই আমরা পৃথিবীর শেষ দেখতে পাবো। আসলে যদি প্রকৃতি থাকে তাহলেই আমরা থাকব, আর যদি প্রকৃতি না থাকে তাহলে কিছুই থাকবে না। তাই বদলাতে গেলে আমাদেরকেই বদলাতে হবে, প্রকৃতিকে বদলাতে গেলে সব শেষ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করার সাথে সাথে নিজের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।